আসসালামু আলাইকুম। যারা আপনারা নতুন ভিপিএন বিজনেস করবেন বা নতুন বিজনেস করতে চান তাদের জন্য এই ভিডিওটা। আপনারা যারা আমাদের সাথে বিজনেস করতেছেন লাভবার্ড ভিপিএন নিয়ে, ঠিক আছে, এটা কিভাবে ইউজ করবেন বা কোন দেশে কিভাবে চালাবেন আমি একটু যে বলে দিব, ঠিক আছে। প্রথমে আমাদের ভিপিএনগুলো প্লে স্টোর থেকে ইনস্টল করার জন্য প্লে স্টোরে যে সার্চ করবেন লাভবার্ড ভিপিএন। লাভবার্ড ভিপিএন তো দেখেন এখান থেকে আপনি ইনস্টল করে দিতে পারবেন, ঠিক আছে। আমার এখানে ওপেন আছে। আর এছাড়া এখানে দেখেন লাভবার্ড ভিপিএন বা লাভিস্টার ভিপিএন, এটা কিন্তু দোনোটাই এগুলো একই পিন থেকে চলে, ঠিক আছে। এগুলো একটা রিয়াসেলার নিলে এগুলো দোনোটাই ইউজ করতে পারবেন। হ্যাঁ, আপনারা এগুলো ইউজ করার জন্য প্রথমে দেখেন আপনারা যারা সৌদি আরবে আছেন, সৌদি আরবে আপনারা আমি অ্যাপসটা দিয়ে দেখে বুঝতে সুবিধা দেবো। যারা সৌদি আরবে আছেন, সৌদি আরবে আপনারা সালাম ফ্রি ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর জেন ফ্রি, ঠিক আছে, সরি জাওয়াই ফ্রি। জাওয়াই ফ্রিটা আপনি কিছু এরিয়ার মধ্যে কিছু ফোনে চলে, সব ফোনে চলে না, ঠিক আছে। আর যারা কুয়েতে আছেন, ঠিক আছে, কুয়েতে আপনারা এখান থেকে দেখেন কুয়েতে জেন সিম ফ্রি, ঠিক আছে। আপনার ভিভা ফোনে আপনারা ফ্রি ইউজ করতে পারবেন, ভিভা সিমে আর অর্ডো সিমে, ঠিক আছে, তিনটা সিমে ফ্রি ইউজ করতে পারবেন। আর সৌদি আরবে আপনারা সালাম ফ্রি ইউজ করতে পারবেন, আর জাওয়াই ফ্রি কিছু এরিয়াতে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এখান থেকে আপনারা জেন প্যাকেজ, ঠিক আছে, এই প্যাকেজগুলো নিয়ে আপনারা আনলিমিটেড ইউজ করতে পারবেন, ঠিক আছে। জেনের প্যাকেজগুলো আপনারা কোথায় পাবেন? প্যাকেজের লিস্টগুলো, ঠিক আছে, আমাদের সাথে যে বিজনেস করতেছেন ওখানে রিয়াসেলার লিঙ্কের মধ্যেই প্যাকেজের লিস্ট দেওয়া আছে, ওই অনুযায়ী আপনারা প্যাকেজ নিতে পারবেন, ঠিক আছে। আর এখানে দেখেন এই অ্যাপসটার মধ্যে কিছু সিস্টেম আছে, যেমন এখানে লেখাগুলো ছোট, ঠিক আছে। অনেকে কিন্তু আপনার এই অপশনগুলো বুঝে না, ঠিক আছে, কিভাবে আপনার এই কোন অপশনটা কানেকশন করবেন। যেমন আপনার যদি কুয়েতে আপনারা কেউ যদি জেন সিম ইউজ করে থাকেন, আপনারা কি করবেন, এটাকে এখানে চাপ দিবেন, এখানে চাপ দিয়ে এটা প্রথমে এনে রেখে দিবেন। কেননা অনেকে মুরব্বী যারা আছে তারা কিন্তু এই অপশনগুলো বুঝে না, ঠিক আছে। তাহলে প্রথমটা দিয়ে কানেকশন করবো, মাঝে মাঝে আপডেট হয়ে গেলে এগুলো এলোমেলো হয়ে যায়, নিচে থাকলে খুঁজে পায় না। আপনার এখান থেকে টাইনা নিয়ে এসে এখানে উপরে রাখতে পারবেন। পরবর্তীতে আপনি যখন ওপেন করবেন এটা আপনার প্রথমে পেয়ে যাবেন, ঠিক আছে। তাহলে আপনাদের কানেকশন হইতে সুবিধা হইব। আর পরবর্তীতে আপনার এখান থেকে চাইলে যে অনেকে আমরা স্ক্রিনশট দিলে আপনার এক এক সময় এক এক কালার থাকলে অনেকে বুঝতে পারে না, এখান থেকে কালারে যাবেন, কালার যাওয়ার পর আপনার অ্যাপসে যে কালারটা আপনার ভালো লাগে ওই কালারটা সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, আবার যদি কেউ চান যে না আপনি এই কালার ইউজ করবেন না, ডাইরেক্ট কালার ইউজ করবেন, আপনারা চাইলে এখান থেকে ডাইরেক্ট কালার ইউজ করে আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। অনেকে আমরা অনেক সময় অ্যাপসের কালার চেঞ্জ করে স্ক্রিনশট দিলে বুঝে না যে এটা কোন অ্যাপস, ঠিক আছে, প্রবলেম হয়ে যায়। আপনারা এইভাবে অ্যাপসের কালারও চেঞ্জ করতে পারবেন। আর যদি আপনাদের কারো যদি প্রবলেম হয়ে থাকে, ঠিক আছে, যদি প্যাকেজের সিস্টেম বুঝেন না বা সিস্টেমটা কি, তাহলে আমাদের রিয়াসেলার লিঙ্কের মধ্যে গেলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে, যে অনুযায়ী আপনাদের প্যাকেজ আছে ওই প্যাকেজ নিয়ে হাই স্পিড ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর ভিপিএন অবশ্যই আমাদের ভিপিএন অনেকগুলো, ঠিক আছে। একটা অ্যাপসের সমস্যা হলে আরেকটা অ্যাপ চেঞ্জ করে ইউজ করতে পারবেন। একটা ফোনে যদি কোনো প্রবলেম হয় আরেকটা ফোনে আপনারা চেঞ্জ করে ইউজ করতে পারবেন। লিস্টগুলো সিস্টেম বুঝেন না যারা আপনারা বিজনেস করতে চান, ঠিক আছে, আমাদের সাথে যখন এই কন্ট্যাক্ট করবেন রিয়াসেলার লিঙ্ক দিব, এখান থেকে ইচ্ছা করলে আপনি কিন্তু অ্যাপসটা সরাসরি ইনস্টল করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও দেখেন এই যে প্যাকেজের লিস্টগুলো আপনার সৌদি আরবে যারা আছেন ব্লক এরিয়াতে আপনারা এই প্যাকেজটা নিয়ে ইউজ করতে পারবেন, মোবাইলে 60 রিয়ালের প্যাকেজ। আর আপনার এসটিসি সিমের মধ্যে আপনারা 30 রিয়াল আর আপনার 85 রিয়াল একটা আছে, ওই প্যাকেজ নিয়ে ইউজ করতে পারবেন। আর এই যে জেনে যে প্যাকেজগুলো এখানে দেওয়া আছে, যে কোনো প্যাকেজ নিয়ে, ঠিক আছে, এখানে যে কোনো প্যাকেজ আছে 15 রিয়াল 25 রিয়াল 30 রিয়ালের প্যাকেজ নিয়ে আপনারা আনলিমিটেড ইউজ করতে পারবেন। এছাড়াও আপনারা সৌদি আরবে মোবাইলে ফ্রি চলে, ওগুলো অ্যাপস আলাদা, ঠিক আছে। আপনারা ওই আলাদা অ্যাপস দিয়ে আপনার মোবাইলে ফ্রি ইউজ করতে পারবেন, ঠিক আছে। যাদের পিন প্রয়োজন দেখেন আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আপনার সস্তায় পিন রিয়াসেলার অ্যাকাউন্ট পেয়ে যাবেন। এখানে যতগুলো ভিপিএন আছে কোনো ভিপিএনের পিন লাগলে আপনি সহজে পেয়ে যাবেন।